হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব মুরগির রোস্ট। তো আমার এই রোস্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি মূল প্রসেসে চলে যাই। এজন্য আমি মুরগির রানের পিসগুলোর ভিতর এবার লবণ দিব, দিয়ে এটাকে ভালোভাবে মেখে ২০ মিনিটের জন্য রেখে দিব। ২০ মিনিটের জন্য রেখে দিলে এটা যখন আমরা ভাজবো, তেলে ভাজবো, তখন লবণটা এর ভিতরে ভালোভাবে প্রবেশ করে এবং রোস্টটা খেতে অনেক টেস্টি হয়। এবার আমি নিয়ে নিব রাঁধুনি রেডিমিক্স মশলা। এই মশলাটার পরিমাণ থাকে ১ প্যাকেট মশলা আপনি ইউজ করতে পারেন ১ কেজি মুরগির মাংসের জন্য। যেহেতু আমার এখানে ১ কেজি মুরগির মাংস নেই, হাফ কেজি পরিমাণ আছে, তাই আমি এর অর্ধেকটা নিয়েছি। নিয়ে এটাকে আমি সামান্য পানি দিয়ে মিশিয়ে নিব। এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখার উদ্দেশ্য হলো এর টেস্টটা অনেক ভালো আসে। যেকোনো গুঁড়া মশলা আপনি পানি দিয়ে ভেজে যদি রান্নায় ব্যবহার করেন, সেক্ষেত্রে যেকোনো তরকারির ভিতরেই এর টেস্টটা অনেক বেড়ে যায়। এবার আমি চামচের সাহায্যে এটাকে ভালোভাবে নেড়ে নিলাম। আমার মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দই। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করতেছি। আমার ঘরে টক দই তৈরি করা ছিল না, মিষ্টি দইটা বানিয়েছিলাম, সেটাই বের করে নিয়ে আমি এবার দিয়ে দিলাম। আপনারা চাইলে আমার দইয়ের রেসিপিটা দেখে নিতে পারেন। এবার মিষ্টি দইটা দেওয়ার কারণে এখানে লেবু দিতে হচ্ছে একটু বেশি পরিমাণে, কেননা মিষ্টি দইয়ে টকের পরিমাণটা কম থাকে, তাই আমি সেই ব্যালেন্সটা করার জন্য লেবু দিয়ে দিব। আমি এখানে একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিলাম। দেখুন লেবুর রসটা দিতে যায় আমার লেবুর বিচিগুলো পড়ে গেছে। আপনারা এভাবে দিতে যাবেন না, অবশ্যই ছাঁকনার সাহায্যে লেবুটাকে চিপে রসটা দিবেন। আমি এখানে পুরোটাই দিয়ে দিলাম লেবুর রস। আর যদি আপনারা এখানে টক দই ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু লেবু দিতে হবে না। যদি বাজারের টক দই ব্যবহার করেন তাহলে লেবু একদমই দিতে হবে না। আর যদি বাসায় তৈরি করা টক দই ব্যবহার করেন, সেক্ষেত্রে লেবুর পরিমাণটা একটুখানি দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। ১ চামচ পরিমাণ দিলেই হবে। এবার আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিব দুধ। এখানে আমি ১ কাপ দুধ জাল করে ঠান্ডা করে কাপের ভিতর করে নিয়ে রাখলাম। এটাকে আমি সাইড করে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, আমি একটু বেশি করেই দিলাম। মুরগির মাংসটা ভেজে নেওয়ার পর আমি এই তেলের ভিতরেই পেঁয়াজ ভেজে নেব। এজন্য আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার আমি মুরগিটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে অবশ্যই হাই হিটে ভাজতে হবে, লো হিটে ভাজা যাবে না, মিডিয়াম হিটেও ভাজা যাবে না। তাহলে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে আসবে অনেকটাই, সেক্ষেত্রে রোস্টটা খেতে ভালো লাগবে না। অবশ্যই প্রতিটা স্টেপ আপনারা এভাবে ফলো করে রান্না করবেন। এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমার এই পাশটা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি জাস্ট অপর পাশটা সিদ্ধ হওয়ার লুক আসা অবধি অপেক্ষা করব। এবার দেখে নিই ওপাশটা সিদ্ধ হওয়ার লুক এসে গেছে কিনা। হ্যাঁ, এসে গেছে। এখন আমি সবগুলোকে উঠিয়ে ফেলবো এক এক করে। এবার আমি এই তেলের ভিতর দিয়ে দিব পেঁয়াজের ব্রেস্তা করে নিব।
তাই আমি এখানে দিয়ে দিলাম 1 মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনাদের পেঁয়াজের ব্রেস্তা যতটুকু ব্যবহার করবেন ঠিক ততটুকু পেঁয়াজের ব্রেস্তা নেবেন। আমি এখানে একটু বেশি নিয়েছি, কারণ আমার পেঁয়াজের ব্রেস্তাটা বেশ ভালো লাগে তাই। এবার আমি পেঁয়াজের ব্রেস্তাগুলো সবগুলো উঠিয়ে নিব। এখানে তেলের ভিতর যে পেঁয়াজগুলো আছে সবগুলো উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে যদি একটুও পেঁয়াজ থেকে থাকে তাহলে সেটা পুড়ে যাবে, আর পরে রোস্টের কালারটাও ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। আর আমি সবগুলো উঠিয়ে নিয়েছি, নিয়ে আবারও পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা আমি চিকেনটাকে কষাবো, তার জন্য পেঁয়াজটাকে দিয়ে নেড়ে দিয়েছি। এবার আমি এর ভিতর দিয়ে দিব 3টে সাদা এলাচ এবং 4 টুকরা দারচিনি দিয়ে এটাকে নেড়ে নিব। এবার এর ভিতর দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিলাম 1 চামচ। 1 চামচ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব ততক্ষণ অবধি যতক্ষণ না আদা রসুনের ভিতরে যে পানিটা থাকে সেটা শুকিয়ে যায়। অবশ্যই এ পর্যায়ে চুলার তাপটা লো হিটে রাখবেন, তা না হলে পেঁয়াজ কিন্তু পুড়ে যাবে। এখন আমি দিয়ে দিব মশলা। আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম রাঁধুনি রেডিমিক্স মশলা, সেটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। বাটিতে যে অবশিষ্ট অংশটুকু ছিল সেটাও দিয়ে দিলাম, আর বাটিটাতে আমি এবার পানি দিয়ে রেখে দিব পরবর্তীতে অ্যাড করার জন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দিলাম আমি 1/2 চামচের একটু কম, কেননা আমরা চিকেনের ভিতর লবণ দিয়ে ভেজে নিয়েছি, সেজন্য এই পর্যায়ে এসে আমি লবণের পরিমাণটা কম করে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া 1/2 চামচ, দিয়ে মশলাটাকে আবারও নেড়ে চেড়ে নেব। আমার রান্নার প্রতিটা স্টেপ আপনারা ফলো করে যদি এই রোস্টটা তৈরি করেন তো অবশ্যই আপনার পরিবারের সকলেই পছন্দ করতে বাধ্য হবে এবং আপনার প্রশংসা করতেও বাধ্য হবে। একবার তৈরি করে দেখুন। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, খেতে ভালো হয়েছে কিনা। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে মশলাটার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিছে। এ পর্যায়ে বুঝে নেবেন যে মশলাটা হয়ে গেছে কষানো। এরপর আমি দিয়ে দিব ভেজে রাখা চিকেনটা, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের জন্য রেখে দিব। আবারও ঢাকনাটা খুলে এবার আমি দিয়ে দিব বাটিতে যে পানিটা দিয়ে রেখেছিলাম সেটা, রাঁধুনি রেডিমিক্সের যে মশলাটা ভিজিয়েছিলাম সেই বাটিটা পানি দিয়ে একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিব দুধ। আমি ঘন করে জাল করে রেখেছিলাম 1 কাপ দুধ আমি এখন এখানে দিয়ে দিব। অবশ্যই প্রতিটা মশলা এভাবে ধাপে ধাপে অ্যাড করবেন। রোস্টের ভিতর মশলা আপনি
এভাবে ধাপে ধাপে অ্যাড করলে রোস্টের টেস্টটা অনেক গুণে বৃদ্ধি পায়। এবার আমি দইটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো রান্না করে নিলাম। দেখুন ফিরে এসেছি 10 মিনিট পর। এর পানিটা অনেকটাই শুকিয়ে আসছে, এখনও আমাদের রান্নাটা পুরোপুরি হয়নি। আমি আবারও নেড়ে চেড়ে দিলাম, উল্টিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। এবার 5 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন আমার রোস্টটা কিন্তু পুরোপুরি রেডি। এই মশলাটা কিন্তু তেল ছেড়ে দিছে, এ পর্যায়ে বুঝে যাবেন যে আপনার চিকেন রোস্টটা পুরোপুরি তৈরি। এবার আমি নামিয়ে পরিবেশন করব। এবার এর উপর দিয়ে দিব পেঁয়াজের ব্রেস্তা। এভাবে দিয়ে পরিবেশন করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।